আপনি যতই রাগী মানুষ হন না কেন, আপনি যদি আপনার জবানের বয়ান ঠিক রাখেন বা জবান দিয়ে জবান রাখেন, আপনার লাইফে আপনি সর্বোচ্চ সম্মানটুকু পাবেন। যেমন আমি কিন্তু প্রচণ্ড রাগী মানুষ, প্রচণ্ড মানে প্রচণ্ড, আমার কোনোভাবে আমি রাগ কন্ট্রোল করতে পারি না। আমি এটার উপরে কাজ করছি, আমি ট্রাই করছি নিজের অ্যাংরিনেসটাকে দমানোর জন্য। কিন্তু আমার যে ফ্রেন্ডরা কিন্তু আমাকে অনেক প্যাম্পার করে, অনেক রেসপেক্ট করে, কথা বললে গুরুত্ব দেয়। একটা রিজন হচ্ছে আমি যখন যেটা বলি আমি তখন সেটা অ্যাটলিস্ট পুরোপুরি রাখতে না পারি ট্রাই করি, এফোর্ট দিই। যে কোনো কিছু করার আগে নিজের এফোর্টটা দিতে হবে, নিজের থেকে নিজের একটা অনেস্টি আসতে হবে। সো আপনি রাগী হন, টক্সিক হন, যাই হন না কেন, নিজের জবানটা ঠিক রাখবেন, সামনের মানুষকে প্রায়োরিটি দিবেন। আর সবচেয়ে বড় কথা, রেসপেক্ট পেতে হলে রেসপেক্ট পাওয়ার মতো কাজ করতে হবে। তাহলে দেখবেন সামনের মানুষ আপনার কথার ভ্যালিউ দিচ্ছে, সামনের মানুষ আপনাকে সেই আসনে বসিয়েছে যেটা কিনা আপনার জন্য একটা ভালো লাগার জায়গা হবে।